আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আর আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে তুষার ঝড় হচ্ছে। শুধু যে স্নো পড়ছে তা না, স্নোর সাথে অনেক বেশি উইন্ডি ওয়েদার আর একদম মানে ঝড়ো হাওয়া বইছে এরকম। তো আপনাদেরকে আমার বাসার চারিদিকটা দেখাচ্ছি। এরকম স্নো প্রায় 3 দিনের মতো, 2 দিন পুরা আর 1 দিন অর্ধেক। এরকম 3 দিনের মতো স্নো পড়বে, অনেক বেশি স্নো হবে। তো সবাই গৃহবন্দী অবস্থায় আছি আমরা। আর আমি সকালবেলার ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা এটা এই পিঠাটা আমরা সবাই যারা বাংলাদেশি সবাই চিনি। খুব ইজিভাবে বানানো যায়, পানি, চালের গুঁড়ি আর একটু লবণ আর ডিম। তো রুটি বানাতে অনেক বেশি সময় লাগে, কিন্তু এই পিঠাটা খুব সহজে বানানো যায়। আমার কাছে মনে হয় এটা সবচেয়ে ইজি ব্রেকফাস্ট। তো আমার আগের দিনে মাংস রান্না ছিল আর পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো ব্রেকফাস্ট খাওয়ার পর এই জায়গাটাতে আমার ছেলের একটা কার্ডবোর্ড বক্স ছিল, ওটা দিয়ে অনেক দিন ধরে খেলছিল, ওর হাউস ছিল এটা। বাট ও বেশি খুব জাম্পিং করছিল, তো ওটা ছিঁড়ে নষ্ট হয়ে গেছে। তো সকাল থেকে খুব কান্নাকাটি করছে, ওর আরেকটা হাউস লাগবে। তো স্নোর ভিতরে কোথায় কার্ডবোর্ড বাক্স পাবো, কারণ আমরা তো কার্ডবোর্ড বাক্স জমিয়ে রাখি না, ফেলে দিই। তো আমি ঠিক করলাম যে ওকে একটা ট্যান্টের মতো বানিয়ে দেব। আসলে ও হাউস চাচ্ছে যে ওর একটা প্লেস থাকবে যেখানে ও খেলবে। তো আমি ওর জন্য একটা ট্যান্ট বানাচ্ছি। আসলে আপনারা এই ধরনের ট্যান্ট বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, যাদের ছোট বাচ্চারা আছে, ওরা আসলে খুবই পছন্দ করবে, নিজেদের একটা প্লেস পাবে। তো আমি যে কোনো পুরনো গায়ে দেওয়ার ওড়না দিয়ে বা শাড়ি দিয়ে, হিজাব দিয়ে বা পুরনো যদি কোনো কার্টেন থাকে ওটা দিয়ে আপনারা এই ইয়াটা অনেক সহজভাবে বানিয়ে দিতে পারেন। শুধু হ্যাং করার জন্য একটা হ্যাঙ্গার লাগবে আর চুলের রাবার ব্যান্ড লাগবে। তো আমার ঘরে অনেকগুলো কার্টেন ছিল, পুরনো কার্টেন আমি ফেলে দিই না, দেখা যায় কার্টেনগুলো রেখে দিই, অনেক সময়গুলো দরকার পড়ে। তো এখন আসলে এই কার্টেনটা দিয়ে আমি সুন্দর করে একটা কার্পেট দিয়ে 2-3টা পিলো দিয়ে ওর জন্য একটা ট্যান্ট বানিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্যান্টটা। তো ও তো অনেক বেশি হ্যাপি আর ওর খুশি দেখে আমারও খুব ভালো লাগছে। ও সারা দিনই এখানে থাকবে, দেখা যাবে এখানেই খেলবে। তো আসলে বাচ্চাদেরকে মানে প্রতিদিনই মনে হয় যে মানে কোনো না কোনো একটা নতুন কিছু দিয়ে ওদেরকে বিজি রাখতে হয়। তো ওর এটা অনেক ওর ফেভারিট ডাইনোসর, ও প্লে করছিল। Bad dino. Back. আর আমি জানালা দিয়ে বাইরে দেখছি, কিন্তু বাইরে ঝড় কোনোভাবে থামছে না। তো আমি দুপুরে রান্না করছি, খিচুড়ি মাংস খেতে ইচ্ছে করছে না আমার। মাংস ফ্রিজে অনেকগুলো রান্না করা আছে, তো আমি একটু মানে আমার খুব ভালো লাগে বৃষ্টির দিনে কড়া মাছ ভাজি, পাতলা মশারি ডাল, ভর্তা, এই খাবারগুলো আমার আসলে অনেক বেশি প্রিয়। তো আমি একটা ইলিশ মাছকে ভাজি করে নিচ্ছি ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এখানে আমি পুঁই শাক রান্না করছি। তো পুঁই শাক বাসায় ছিল, আসলে পুঁই শাক রান্না করা রেসিপি দেখাচ্ছি না, রেগুলার তরকারির মতোই রান্না করছি। তবে যে কোনো শাক রান্না করবেন আপনারা শাকগুলোকে কম সিদ্ধ করার চেষ্টা করবেন। আসলে শাকে যে সবুজ কালারটা ওটা থাকলেই শাকটা বেশি খেতে ভালো লাগে। যদি একটু বেশি সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু পুঁই শাক খেতে একদমই ভালো লাগে না, একটু টক টক টাইপের হয়ে যায়। তো এখন আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এই সবজিটা হচ্ছে ইলিশ মাছ সাথে শসা আর নারিকেল দিয়ে রান্না করব।
তো এটা আমাদের দেশে মানে খুব জনপ্রিয় একটা খাবার। আমি দেশে থাকতে এটা এত বেশি পছন্দ করতাম না, কিন্তু এখানে আসার পর, নিউ ইয়র্কে আসার পর মানে অনেক দিন না খেতে খেতে তো আমি শসা নারিকেলের এই খাবারটা খুব বেশি মিস করছিলাম। কারণ এখানে বড় টাইপের যে সবজির শসা, ওটা এতটা পাওয়া যায় না, আমি পাইনি। তো আমি একটা সময় মানে ফাইন্ড আউট করলাম যে দোকানের যে বড় সালাদের শসাগুলোকে, বড় টাইপের একদম সবুজ কালারের শসাগুলো থাকে, ওগুলোকে এরকম তরকারির মতো রান্না করা যায়। তো আমি সব রান্নার মশলাগুলো দিয়ে আর মাছ দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর নারিকেল পেস্ট দিয়ে আরও কতক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর শসাগুলোকে একটু তাড়া করে করে বড় করে করে কেটেছি। মনে হচ্ছিল না যে এগুলো একদম ছোট শসা দিয়ে আমি রান্না করছি। তো এটাকে আমি আরও 10-15 মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে নিলে বিলিভ মি, এই তরকারিটা এত বেশি মজা, মানে নারিকেলের একটা সুন্দর গ্রান, তারপর শসার গ্রান, তারপর ইলিশ মাছের সাথে তরকারিটা এত বেশি মজা, এত সুন্দর একটা গ্রান আসে, আর এটা না খেলে বুঝতে পারবেন না। তো এখন আমি বাইরে এসেছি স্নো দেখার জন্য। আসলে প্রতি সময় যখন স্নো পড়ে আমার কাছে মনে হয় যে এই প্রথম আমি জীবনে স্নো দেখেছি। কারণ আমার স্নো অনেক বেশি ভালো লাগে, কিন্তু পরে স্নোর পরের সময়টা যখন স্নোগুলা কাদামাটির মতো হয়ে যায় তখন আর একদমই ভালো লাগে না। তো আমাদের এখানে স্নোগুলো, বাড়ির এরিয়া স্নোগুলো আমরা নিজেরাই ক্লিন করতে হয়। তো 2 দিন পর্যন্ত স্নো পড়বে, আমরা মাঝে মাঝেই ক্লিন করব, কারণ স্নোগুলো অনেক জমে গেলে ক্লিন করতে খুব বেশি ঝামেলা হবে। আর এখানে আমি জেলি বানাচ্ছি। আমার ব্লগে আমি অনেকবার শেয়ার করেছি, আমার বাচ্চারা ফ্রুটস খেতে চায় না, তো আমি ওদের জন্য জেলি বানিয়ে দিই। ওরা জেলি খুব পছন্দ করে। আর এখানে হালাল জেলি পাওয়া খুব কঠিন, তো নিজেরা বাসায়, কারণ জেলাটিন আমরা খেতে পারি না, জেলাটিন মুসলিমদের জন্য হালাল না, তো আমি আমার বাচ্চাদের জন্য আগার আগার পাউডার দিয়ে জেলি বানিয়ে দিই, যে কোনো ফ্রুটস দিয়ে। তো ওদের সাধারণত রাসবেরি, তারপর স্ট্রবেরিটা পছন্দ। আমার ছেলে রেড কালার খুব বেশি পছন্দ করে। তো আমি ফ্রুটসগুলোকে ভালো করে ব্লেন্ডার করে জুস করে আমি এগুলোর রস বের করে নিচ্ছি, আর এগুলোকে ছেঁকে নিচ্ছি। যদি আপনারা নিজেরা বড়দের জন্য বানান, ওরা যেহেতু সিডগুলো খাবে না, তো আমাকে এটা ছেঁকে নিতে হবে। আর আপনারা যদি নিজেদের জন্য বানান জ্যামের মতো, তাহলে সিড না ছাকলেও চলবে। তো আমি এখানে একটু পানির মধ্যে অনেকগুলো চিনি দিচ্ছি, প্রায় 4 টেবিল চামচের মতো চিনি দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি, কিন্তু পরে আরও 2 টেবিল চামচ চিনি লেগেছিল, কারণ ফ্রুটসগুলো একটু টক জাতীয়, তো একটু চিনিটা বেশি লাগে। আর বাড়িতে জেলি বা জ্যাম বানালে সুবিধা হচ্ছে আপনি আপনার নিজের ইচ্ছে মতো মিষ্টিকে কম বেশি করতে পারেন। কেউ যদি চিনি খেতে না চান, তাহলে মধু মিক্স করে আপনারা এই জেলিটা বানিয়ে নিতে পারেন নিজেদের মতো করে। তো আমি আজকে আমার ছেলের জন্য জেলিটা বানাচ্ছি। আমি মনে হয় এই জেলির রেসিপিটা আমার অন্য আরেকটা ব্লগেও শেয়ার করেছিলাম, তারপরও আজকে একদম ডিটেলস দেখাচ্ছি। তো আমি এখানে আগার আগার পাউডার, প্রায় 3 টেবিল চামচের আগার আগার পাউডার পানি দিয়ে মিক্স করে আমি চিনির সাথে দিয়ে দিয়েছি। আসলে আগার আগার পাউডারটা গরম করতে হয়, না হলে এটা কিন্তু অ্যাক্টিভ হয় না। তো এই পর্যায়ে আমি ফ্রুটের জুসগুলো মিক্স করে দিচ্ছি। এভাবে মিক্স করে আমি এটাকে ভালো করে বয়েল করে নেব। তো এভাবে বয়েল করার পরে আমি এগুলাকে মানে একবার যখন বয়েল হবে তখনই আমি চুলাটা বন্ধ করে এভাবে রেখে দেব। তো যখন এটা ঠান্ডা হয়ে আসবে, একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি মানে বেশি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। মোটামুটি ঠান্ডা হলে আমি এগুলাকে সুন্দর করে কন্টেনারে ঢুকিয়ে, যে কোনো মানে ওর জন্য ছোট ছোট কিছু বাক্সে ঢুকিয়ে আমি এগুলাকে রেফ্রিজারেটরে রেখে দেব, ফ্রিজে। তো ফ্রিজ থেকে 1-2 ঘন্টা পরে বের করলে কিন্তু জেলিটা অনেক সুন্দরভাবে বসে যাবে।
আর এই জেলিটা আমিও মাঝে মাঝে খাই, আমার কাছে অনেক ভালো লাগে ব্রেডের সাথে, একদম ফ্রেশ ফ্রুটের জেলি। তো ফ্রুটসটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অরেঞ্জ দিয়ে, আম দিয়ে, যে কোনো ফ্রুটস দিয়ে বানিয়ে নিতে পারেন। আর মিষ্টিটা না খেতে চাইলে আপনারা হানি ইউজ করে নিজেদের জন্য এই জেলিটা বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর জেলি। তো এই ছিল আমার ব্লগ। যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।